Well, my friends, this is a case of a 27 years gentleman has been suffering from কাশি। 2 বছর ধরে চলছে কাশি। 4 বছর আগে টিবি হয়েছিল, পাস্ট হিস্ট্রি টিউবারকুলোসিস 2 years ব্যাক, তার মানে এখন 24। 4 বছর আগে 2020 সালে জাস্ট আফটার দ্য করোনা টিবি হয়েছিল। করোনার ভ্যাকসিন নিয়েছিলে? করোনা ভ্যাকসিন, তারপরে টিবি হয়েছিল। করোনা 2টো ভ্যাকসিন নিয়েছিল, তারপরে টিবি হয়েছিল। এখন এই টিবি টিউবারকুলোসিস ডায়াগনোসড কেস, এবং এখন যে কাশি টাশি হচ্ছে তার জন্যে যে পরীক্ষা করলো, কলকাতার একটা খুব নামকরা জায়গা থেকে পরীক্ষা করেছে, খুব অথেন্টিক জায়গা, ইকো স্ক্যান সেন্টার, ডক্টর সরফের অত্যন্ত পুরানো জায়গা, এবং পরিষ্কার বলছে যে এখনও পর্যন্ত সাজেস্টিভ অফ সিকুইল অফ পালমোনারি কক্স, লাংসেও দোষ পাওয়া যাচ্ছে সিকুইল অফ পালমোনারি কক্স। তো দিস কাপ ইজ অলসো দ্য সিকুইল অফ কক্স ইনফেকশন। মন দিয়ে শোনো, হ্যাঁ তোমাকে বলছি, তুমি শুনবে না? সো কক্স ইনফেকশন, in the family history there is grandfather suffered from tuberculosis, another person suffered from tuberculosis. In the past of the patient tuberculosis, in the family history 2 persons suffered from tuberculosis, and still there is suggestive of sequelae of tuberculosis. কক্স বলা হয়, টিবিকে অনেকে জানে না। কক্স ইনফেকশন যারা একটু লেখাপড়া জানে তারা সবাই জানবে, কারণ রবার্ট কক এটাকে আবিষ্কার করেছিল। ব্যাসিলাস মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস, টিবির জার্ম ব্যাসিলাস, আর কুষ্ঠর লেপ্রোসিস ব্যাসিলাস হচ্ছে মাইক্রোব্যাকটেরিয়াম লেপ্রি। তো রবার্ট কক ডিসকভার দিস মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস। এর আরেক নাম হচ্ছে অ্যাসিড ফাস্ট ব্যাসিলাস অর জেল নেলসন্স ব্যাসিলাস। হাউএভার দি পেশেন্ট হ্যাজ ডিজায়ার ফর মিট, মাংস খেতে ভালোবাসে। ফিয়ার অফ ডগস, কুকুর খুব একটা পছন্দ করে না। ট্রাভেলিং ফর ডিজায়ার, বেড়াতে ভালোবাসে। ফিয়ার অফ ডগস। ইন দ্য পাস্ট হিস্ট্রি টিউবারকুলোসিস, ফ্যামিলি হিস্ট্রি টিউবারকুলোসিস। কাপ aggravates at 7 p.m. and onwards. Evening rise of aggravation, night aggravation is a dynamic symptom of tuberculosis. Evening fever, evening sweat, night fever. So aggravation, if we analyze the time of aggravation from evening and onwards, so a dynamic tuberculosis in the system. So definitely the medicine is tuberculinum. The medicine is so dynamic tuberculinum is to be given 1000 10 ml 2 doses. So this cough is caused by after effects of bad effects of sequelae of tuberculosis. What the allopathic physicians or modern physicians will do, nothing to do. They will give cough syrup, anti-cough syrup, cough medicines, but the cause is the sequelae of cough, and it can only possible to remove by homeopathic medicines. No other medicines in the world cannot accomplish this task. After effects, bad effects, suppression bad effects, disease bad effects, infectious disease bad effects, since measles, since typhoid, since corona, since head injury, the medicines we have. And this is the beauty of homeopathy. This is the success of homeopathy. This is the mastermind prescriptions comes from the homeopath hands. So tuberculinum is the medicine and the physical makeup. I do not like to show the face of the patient as he is very familiar and he doesn't like. So this is a typical picture of tuberculinum. A handsome figure, ট্রাভেলিং ডিজায়ার, বেড়াতে ভালোবাসো? কুকুর বিড়াল ভালোবাসো? কুকুরটা পছন্দ, বিড়ালটা পছন্দ। কুকুর পছন্দ করো না, ভয় পাও? না, ভয় অতটা পাই না, কিন্তু পছন্দ নয়। পছন্দ। বেড়াতে ভালোবাসো? হ্যাঁ স্যার। বংশে অনেকে টিবি আছে। হ্যাঁ স্যার। সো লেটস প্রেসক্রাইব tuberculinum on M2 dose
and let's see the result, my friends. This is a cough, chronic cough for 2 years, and this is the place to show the efficacy result of homeopathy. হোমিওপ্যাথিতে আমাদের সার্জারি করতে দেয় না, হোমিওপ্যাথিতে আমাদের করোনা চিকিৎসা করতে দিচ্ছে না, আমরা গভর্নমেন্টের বিরুদ্ধে লড়াই নামবো, আমরা ব্রিজ কোর্স করবো, আমরা হ্যান্ড করেঙ্গা ত্যান করেঙ্গা। আর এইসব ক্রিটিক্যাল কেস সারিয়ে দেখাও না। এই 2 বছর ধরে কাশি অ্যালোপ্যাথির চিকিৎসা অনেক করেছে, কমছে না, এটাই তুমি সারিয়ে দেখাও। এরকম কাশির কেস এই যুবক অনেক পাঠাবে, আরও অনেক জায়গা থেকে আসবে। তোমার হ্যান্ড করেঙ্গা ত্যান করেঙ্গার রাস্তায় নামে লড়াই করার কোনো প্রয়োজন নেই। যে কেসগুলো অ্যালোপ্যাথিরা হ্যান্ডিক্যাপ্ট, কিছু করতে পারছে না, দে হ্যাভ লেস স্কোপ, ইউ কিউর দোজ কেসেস, ইউ কাম ইন ফ্রন্ট অফ দিস কেসেস। সো লেটস প্রেসক্রাইব tuberculinum. আমাদের ফিজিশিয়ান, আমাদের জুনিয়র ফিজিশিয়ান ডক্টর কৌশিক অলরেডি মেনশন দ্যাট tuberculinum is the choice of medicine. Thank you, Dr. Kaushik. Your selection is correct.